আসসালামু আলাইকুম, সুমাইয়া কুকিং হাউস আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চাইনিজ ভেজিটেবল। খুবই সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে নেই কী কী উপকরণ লাগছে। তো কী কী লাগছে দেখে নিই। এখানে পেঁপে, গাজর আর বরবটি আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি, সবগুলো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে হাফ কাপ পরিমাণ মাংস, আদা রসুন আর লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। কিছু পরিমাণ থাই পাতা আর 4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এখানে 2 চামচ পানি দিয়ে গুলে নিয়েছি। 1 চামচ পরিমাণ লবণ আর পরিমাণ মতো তেল নিয়েছি। এটি কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। পেঁয়াজটা একটু মোটা করে কাটা থাকবে। এখানে কোনো প্রকার আদা রসুন বাটা ব্যবহার করছি না, তাই রসুনটা কুচি করে দিয়েছি। এখন এটা একটু ভেজে নেব গোল্ডেন কালার হওয়ার আগ পর্যন্ত। বেশি গোল্ডেন হবে না, হালকা গোল্ডেন কালার হবে। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিব এখন থাই পাতা আর কাঁচামরিচটা আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচের পরিবর্তে গোলমরিচও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে সাদা গোলমরিচটা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। এখন আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সেদ্ধ করা সবজিটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তো সবজি দেওয়ার পর এখন এখানে 2 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আরেকটা কথা হচ্ছে যে সবজিটা সেদ্ধ করার সময় হাফ সেদ্ধ করতে হবে, পুরোপুরি সেদ্ধ করা যাবে না, কারণ ভাজার সময় এমনিতেই সেটা সেদ্ধ হয়ে যাবে। তো এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। আর দিয়ে দিব এখানে 2 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর এখানে আমি যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক আসলে এটা আমাদের রান্না হয়ে যাবে আর সুন্দর একটা গ্রেভি ভাব আসবে। তো রান্না হয়ে গেছে, এটি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। সো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।